নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। আজ কলকাতা প্রেস ক্লাবে লোক জনশক্তি পার্টির প্রার্থী প্রেস কনফারেন্সের মাধ্যমে হয়ে গেল এবং পাঁশকুড়া পশ্চিমের প্রার্থী প্রীতিলতা দাস তিওয়ারি এবং রাজ্য সেক্রেটারি সেলিম মোল্লা সংবাদ মাধ্যমকে কী কী জানালেন ওনাদের মুখেই আপনারা শুনে নিন। আর দেখতে থাকুন সংবাদ পরিবর্তন, বাস্তব খবর আপনাদের সামনে প্রত্যেক দিন সবার আগে আমরা তুলে ধরছি, দেখতে ভুলবেন না। রিপোর্টিং সত্যেন সরকার, ওনারা কি বলছেন দেখে নিন। कितना सीट जीतेंगे ऐसा ही है, कितना सीट जीतेंगे आपका ऐसा ही है। देखिए हम लोग तो स्ट्रॉन्ग कैंडिडेट मतलब के जो हम लोग सीट को स्ट्रॉन्ग समझेंगे वहीं पर कैंडिडेट देंगे। कौन सा सीट को आप स्ट्रॉन्ग समझ रहे हैं? अभी हमारी हम आज ही आए बंगाल में, हमारी अध्यक्षा जो है पूरा लिस्ट बना ली है और उन लोग का जो पूरा टीम का जैसे डायरेक्शन होगा वहीं के इनपुट पर हम लोग काम करेंगे। हम लोग को तो उतना ज़्यादा पता नहीं कि कहाँ पर कौन सा कॉम्बिनेशन कैसा है और कौन से कैंडिडेट्स हमारे कहाँ पर होंगे, लेकिन जो टीम यहाँ की बंगाल की जो टीम होगी हमारी अध्यक्ष मीरा चक्रवर्ती जी वो जैसा बताएंगे हम लोग उसी हिसाब से। दलों का गठबंधन में कोई आप लोग दलों का जो गठबंधन आप लोग करेंगे इसमें कोई बातचीत हो रही है, सक्सेसफुल हो रहे हैं? नहीं, हमने बताया ना कि अब तो हम लोग अपने लड़ेंगे, अपने दम पर। जो यहाँ के बाकी जो गठबंधन छोटे छोटे घटक दल हैं गठबंधन, उन लोग से आप लोग गठबंधन? हम लोग एनजेपी यहाँ पर अपने लड़ेगी, एनजेपी अकेला लड़ेगी। अकेले आप लोग अपने दंग में हुंकार बोल रहे हैं तो सर इस हुंकार के अंदर में कोई आप लोग आवाज देंगे जिस तरह से हमारे राष्ट्र अध्यक्ष चिराग पासवान जी उनको पार्लियामेंट में सब लोग सुने हैं, बिहार में पूरे बिहार फर्स्ट बिहारी फर्स्ट के इसमें आजकल तो सोशल मीडिया में सब लोग बंगाल में हैं तो क्या बिहार में जो हो रहा है उससे भी लोग वाकिफ़ हैं, पार्लियामेंट में जो होता है उससे भी लोग वाकिफ़ हैं, पार्टी के जो आइडियल्स है जो इसका विचारधारा है उससे लोग बहुत दिन से वाकिफ़ हैं, क्योंकि रामविलास पासवान जी जैसा नेता शायद ही अभी हिंदुस्तान में उनके स्टेचर का कोई होगा, सबसे सीनियर नेता रहे हैं और उनका सिर्फ विचारधारा नहीं बल्कि विचारधारा में के नक्श कदम पर चल करके वो 50 साल दिखाए। तेजस्वी भी इस चुनावी सभा में आ रहे हैं, पश्चिम बंगाल में आ रहे हैं तो उन्होंने बिहार में वोट कटवा का नारा भी, आप लोग यहाँ पर चुनाव लड़ रहे हैं तो यहाँ पर हम लोग 26 लाख से ज़्यादा वोट लाए, 6% वोट लाए, अलग है कि सीट हम लोग को एक ही मिला लेकिन बहुत से कॉन्स्टिट्यूंसी में हम लोग 200, 400, 600 हज़ार के अंदर वोट से कम 7-8-10 सीट पर हारे, तो ये किस्मत की बात है सीटें, अगर 10 सीट भी आ जाता तो आज हम लोग किंग मेकर होते हैं। तो यहाँ पर आ रहे हैं तेजस्वी जी भी आ रहे हैं, सबको आना है, सब अपने अपने अलायंस के लिए अपने अपने पार्टी के लिए सब लोग काम करते हैं, सबका स्वागत है। कोई सेकुलर फ्रंट वगैरह? मेरा नाम महबूब अली कैसर है और मेंबर ऑफ पार्लियामेंट हैं हम लोग जन शक्ति पार्टी से खगड़िया बिहार से और ये मेरा दूसरा टर्म है, इससे पहले बोलिए कि आपने কিছু প্রতিশ্রুতি দেয় কিন্তু ভোটের পরে সেই প্রতিশ্রুতিগুলো আর তারা পালন করে না, তো আপনার ক্ষেত্রে সেটা কি হতে চলেছে? কথা দিচ্ছি সেই প্রতিশ্রুতি আমি নিয়েছি, করে দেখাবো, লোক জনশক্তি পার্টি থেকে আমি করে দেখাবো এই প্রতিশ্রুতি দিলাম। আপনার নামটা একটু বলুন। প্রীতিলতা দাস তিওয়ারি। পরিবর্তন কি মাওবাদী কথাবার্তা কি সাম্প্রদায়িক কথাবার্তা এসব মধ্যে নেই, আমরা চাই এই ভারতবর্ষের মধ্যে একটা দল শ্রী রামবিলাস পাসোয়ান তিনি মারা গিয়েছে, আমরা এই বাংলায় দিবুত এই বিজেপি এই তৃণমূল এই সিপিএম এই কংগ্রেস এদের নির্যাতনায় আমরা সংশোধন করে এই ক্যান্ডিডেট আমার লোক জনশক্তি পার্টির ক্যান্ডিডেট শ্রী মীরা চক্রবর্তী আমার রাজ্য প্রেসিডেন্ট আমরা সহই নিয়ে একসাথে খাটছি এবং আমাদের যেখানে যেখানে 294টা প্রার্থীর মধ্যে আমরা 294 চেষ্টা করছি, তার মধ্যে আমার স্টেট প্রেসিডেন্ট বলেছে যে একটা ক্যান্ডিডেট বাদ যাবে, আমরা সেই ক্যান্ডিডেটটা বাদ দিলাম এবং সেটা হচ্ছে আমি বলতে পারছি না
যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি কাজ করছে, এই বিজেপি সেন্টার গভর্নমেন্টের একটা রাজ্য কেন্দ্র সরকার, তিনি যে মায়েদের মুখের ভাত তারা খেতে পাচ্ছে না। তারা বাংলাদেশের আর এক বাবু বলছে তৃণমূল থেকে 10 বছর সমতা চালালে সুবর্ণ অধিকারী, তার নাম ধরে বলতে চাই আমি, সে 10 বছর সরকারে থাকার পরে আজকে বলছে মমতা ব্যানার্জি ভাইপো হচ্ছে তোলা আবাস। আমরা এই গুন্দ নিন্দা করছি এবং তীব্র নিন্দা করি লোকজন শক্তি পার্টির প্রোগ্রাম থেকে, তীব্র নিন্দা করছি যে ওরা এই যে মানুষ যদি ওদের ভোট দেয় আমরা বলবো এদের মতন অপবিত্রদের ভোট দেওয়া মানে এই রাজ্য বিক্রি হয়ে যাবে, আগামী দিনে এই রাজ্য খেলে ওঠার কোনো জায়গা নেই। তাই লোকজন শক্তি পার্টির প্রার্থী আমরা বুক ভরে লড়াই করবো, আগামী দিন এই লোকজন শক্তি পার্টিকে জয়যুক্ত করে আমার ন্যাশনাল প্রেসিডেন্ট আছে শ্রী রামবিলাস পাশোয়ানের ছেলে চিরাগজি আছে, চিরাগ পাশোয়ান আমাদের ঝেপেকে নেতৃত্ব দেবে, আমরা সেই নেতৃত্বে গাবো এবং আমাদের লোকজন শক্তি পার্টি আমরা একইভাবে স্লোগান দিতে চাই, লোকজন শক্তি পার্টি জিন্দাবাদ, চিরাগ পাশোয়ান জিন্দাবাদ, স্টেট প্রেসিডেন্ট মীরা চক্রবর্তী জিন্দাবাদ। আমরা এই স্লোগান দিয়ে ঠেলে উঠবো এবং মাথা চাড়া দিয়ে থাকতে চাই যে পশ্চিমবাংলার জনগণের কাছে আমরা পাশে পাশে থাকতে চাই, যে হসপিটালে যাচ্ছে কাঁদছে তাদের একটা গরিবের কাছে তাদের কাজ দিচ্ছে না, আমাদের একটা বেকার যুবক কাগজ করতে যাচ্ছে তাকে বলছে 2000 টাকা ঘুষ দিতে হবে, কী সরকারের পাল্লায় পড়লাম, কী সরকার, সেন্টার গভর্নমেন্টের সরকার বলছে। আপনারা এলে চাকরি শিক্ষা সবেতেই একটা স্থিতি আসবে, তাই তো বলছেন? একেবারে 100% আমরা শপথ নিচ্ছি, তো আমরা মানুষের সাথে থাকব, মানুষের কাজ করব, ঘরে ঘরে কাজ করব, আমাদের চিহ্ন বাংলু, আমরা বাংলু ঘরের মতন পৌঁছবো, আমরা আদিবাসীদের মতন পাশে পাশে থাকব, আমরা ওই যোদ্ধা জমিদারদের হাতের পোচা কেটে লোবার জন্য ব্যবস্থা করছি এবং ওই যোদ্ধা জমিদারদের আর গতি দিতে চাচ্ছি না, সেই জন্যই লোকজন শক্তি পার্টির প্রোগ্রাম দিয়ে আমরা এগিয়ে আসার চেষ্টা করছি। আপনার নাম আর ডেজিগনেশন? আমার নাম হচ্ছে মামনি সেলিম সাহেব, স্টেট জেনারেলের সেক্রেটারি, আমার বাড়ি হচ্ছে গুমা, আমি গুমাতে থাকি, অতএব অল রাজ্যকে ট্যাগভল করার চেষ্টা করছি এবং আমার মতন অনেক মানুষ নেতৃত্ব তার নেতৃত্ব আছে। খুব রেগে গেছে, খুব রেগে গেছে, ঠিক বলেছি তো নাকি? উনি যা বলে দিয়েছেন, কি বলবো।